বিয়ের পাকা কথা বলতে এসেই হবু শাশুড়ি বলে বসলো, এই হচ্ছে আপনাদের অতিথি আপ্যায়ন। তাকে না ভাতের পাতে দিয়েছেন বেগুন। আমরা অতিথিদের সামনে মুখ দেখাবো কি করে? একবার যাবেন আমাদের বাড়ি, পোলা মাংস রান্না করে খাবো, মাছ মাংস ডিম কোনটা থাকবে না পাতে। তাকে না আপনারা শেষে দিয়েছেন আমাদের বেগুন। তা বেয়ান একবার খেয়ে তো দেখতে পারেন। তা তো আমি খাবোই, না খেয়ে কি আর যেতে পারবো? খালি পেটে বাপু যেতে পারবো না। আচ্ছা একবার খান তো। বাহ, খুব সুন্দর হয়েছে তো রান্নাটা কে করেছে? আমার বাবা রান্না করেছেন। তোমার বাবা? আচ্ছা, এই রান্নাটার নাম কি? এটা হচ্ছে বেগুনের সীতাভোগ। দুর্দান্ত খেতে হয়, আর আমার বাবার হাতে তো খুব সুন্দর হয়। তা না, আমি বুঝলাম বাপু, তুমি কিন্তু রান্না